হ্যালো ভার্চুয়াল শিক্ষকবাসী, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কী বিষয়টি আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি। সেটি হচ্ছে আমাদের ল্যাপটপ, ডেল ল্যাপটপের এসএসডি আমরা কিভাবে আপগ্রেড করব, সেই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে? তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা বেশি দেরি না করে চলে যাই আমরা মূল ভিডিওতে। তো আমি প্রথমে আপনাদের ডেল ল্যাপটপের মডেলটি শেয়ার করি। সেটি হচ্ছে ডেল ইনস্পাইরন 15 সিরিজের 3505 মডেলের এই ল্যাপটপটি। এটির আমি আপনাদের এসএসডি আপগ্রেড করে দেখাচ্ছি এবং এই ভিডিওটি আপনারা পুরোটি দেখলে এসএসডি, হার্ড ডিস্ক এবং আপনার র্যাম, ব্যাটারি সব কিছু আপডেট নিজেরাই করতে পারবেন। ঠিক আছে? তো আমি খুব যত্ন সহকারে এর ব্যাকপার্টটি খুললাম, কারণ এর ব্যাকপার্টটি কিন্তু প্লাস্টিক বডির, সুতরাং অবশ্যই সাবধানে এটি ল্যাপটপ থেকে আলাদা করতে হবে। এর আগে আমি একটি ল্যাপটপ লেনোভোর এইভাবে দিয়েছিলাম, তখন আমার ব্যাকপার্ট ভেঙে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছিল। তো যাক, প্রথমে দেখুন এটি হচ্ছে হার্ড ডিস্ক, তারপরে হচ্ছে ব্যাটারি, আর এটি হচ্ছে এসএসডি স্লট। ঠিক আছে, দেখুন এসএসডি লেখা আছে, আমি আপনাদের দেখাই। তো এই এসএসডি আমি চেঞ্জ করব না, সরি, এখানে আমি ইনক্লুড করব। আচ্ছা, তাহলে হ্যাঁ, আমি র্যাম আপনাদের দেখাইনি। এই যে দেখুন, একটি ডিফল্ট র্যাম আছে এবং সেই সাথে এখানে আরও একটি এক্সট্রা র্যাম ইনক্লুড করা যাবে, সুতরাং দুটি স্লট আছে এখানে। ঠিক আছে? তো আমি এখন এসএসডিতে ইনক্লুড করব। আর এখানে আপনাদের একটা জিনিস বলিয়ে রাখি যে এটা কিন্তু M.2 এসএসডি সাপোর্ট করে বা পোর্ট আছে বিধায় কিন্তু এই পদ্ধতিতে আমরা এসএসডি অ্যাড করতে পারবো। কিন্তু যদি যেগুলো ল্যাপটপে M.2 স্লট নাই, সেগুলোতে কিন্তু অন্যভাবে এসএসডি আপডেট করতে হয়। ঠিক আছে? সেরকম যদি আপনার কোনো ভিডিও লাগে তাহলে অবশ্যই আপনার কমেন্টস করবেন, আমি শেয়ার করার চেষ্টা করব। তাছাড়া আপনার ইউটিউবে সার্চ দিলেও আপনারা এসএসডি আপগ্রেড আপনার মডেল লিখে সার্চ দেবেন, তাহলে অনেক ভিডিও চলে আসবে। ঠিক আছে? এই মডেলটিরও ভিডিও চলে আসবে আপনারা সার্চ দিলেও। তো আমি তবু এটি যেহেতু আমি করছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তো দেখুন, আমি এখন এখানে অবশ্যই ঘাটটি দেখে কিন্তু আপনারা অ্যাড করবেন ল্যাপটপে। ঠিক আছে? নাহলে কিন্তু আপনার র্যাম স্লট, সরি, এসএসডি স্লট বা এসএসডির পোর্টের প্রবলেম হতে পারে পিনগুলোর মধ্যে। ঠিক আছে? তো আমি এসএসডি ইনক্লুড করার পরে আমি পিনটি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু আমার এখানে কাজ শেষ। এখন আমি ব্যাকপার্টটি ইনক্লুড করলে আমার কাজ শেষ। তারপরে আমরা এসএসডিতে একটি উইন্ডোজ লোড করলে আমরা ল্যাপটপ রানিং করতে পারবো। ঠিক আছে? তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।